হ্যালো বন্ধুরা, তো আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি 2 প্লেট চিকেন নুডলস চ্যালেঞ্জ। দেখা যাক কে জেতে। 3, 2, 1. তো মেয়ে আর আমি চ্যালেঞ্জটি স্টার্ট করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে তাহলে একটি লাইক করে নিন আর করে নিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো আমার তো মনে হয় আমি জিতবো। তো আপনাদের কি মনে হয় বন্ধুরা কমেন্টসে জানিয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কি হয় দেখা যাক কে জেতে। তো খেতে খেতে দেখলাম মেয়ের প্লেট অনেকটাই খালি হয়ে গেল। আমি কি জিততে পারবো? আপনাদের কি মনে হয়? আমি তো দেখেই পুরো ওরকম হয়ে গেলাম, মেয়ে এত তাড়াতাড়ি খেলো কী করে? মেয়ে দেখুন কত তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে জিতবে বলে। তো ফাইনালি মেয়ে জিতে গেল আর আমি হেরে গেলাম। তো আজকের মতন এইটুকু বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।